গল্পের নাম বৃষ্টি ভেজা স্মৃতি। শহরের কোলাহল ছেড়ে অনেক যখন নিজের ছোট্ট শহরটায় ফিরে এলো, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। আকাশ কালো করে মেঘ জমেছে, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে মাটির সেই চেনা গন্ধ। 5 বছর পর সে বাড়ি ফিরছে। চাকরির ব্যস্ততায় অনেক কিছুই ফেলে আসতে হয়েছে, কিন্তু একটা জিনিস সে কখনো ভুলতে পারেনি, প্রিয়াকে। প্রিয়া ছিল তার পাড়ারই মেয়ে। স্কুল জীবনে তারা একই বেঞ্চে বসত, অনেক চুপচাপ আর লেখাপড়ায় মনোযোগী। আর প্রিয়া একদম উল্টো, চঞ্চল, হাসি খুশি আর কথাবার্তায় মুখরিত। স্কুলের পেছনে যে পুরনো বটগাছটা ছিল, সেটাই ছিল তাদের গোপন আস্তানা। শেষ বিকেলে ওখানে বসে তারা স্বপ্ন আঁকত। অনেক বলতো, বড় হয়ে আমি স্থপতি হব। আর প্রিয়া হাসত, আর আমি তোমার ডিজাইন করা বাড়িটাতে থাকব। কিন্তু সময়ের স্রোতে সব কিছু বদলে গেল। অনেকের বাবার চাকরির সূত্রে তারা শহরে চলে গেল। যাওয়ার আগে অনেক প্রিয়াকে কিছু বলার সুযোগ পায়নি। মনে মনে ভাবত ফিরে এসে সব বলে দেবে। কিন্তু বছর গড়িয়ে 5 বছর হয়ে গেল। আজ ফেরার পথে অনেক ইচ্ছে করেই ওই বটগাছটার পাশ দিয়ে হাঁটল। গাছটা এখনও আছে, তবে আরও বিশাল হয়েছে। হঠাৎ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হলো। অনেক ছাতা খোলার আগেই দেখল গাছের তলায় কেউ দাঁড়িয়ে আছে। লাল রঙের ছাতাটা তার চেনা চেনা লাগছে। কাছে যেতেই চমকে উঠল অনেক। প্রিয়া! সেখানে দাঁড়িয়ে আছে প্রিয়া, পরনে সাদা কুর্তা, হাতে সেই লাল ছাতা। যেন সময় থমকে গেছে। প্রিয়াও অনেককে দেখে অবাক হলো। তার চোখে এক ঝলক আনন্দ আর লজ্জা মিশে গেল। এত বছর পর? প্রিয়া মৃদুস্বরে জিজ্ঞেস করল। হ্যাঁ, কাজের চাপে অনেক কথাটা শেষ করতে পারল না। জানতাম তুমি একদিন ফিরবে। প্রিয়া হাসল। তাই তো প্রতি বছর এই দিনটাতে এখানে আসি। অনেকের বুকের ভেতরটা কেঁপে উঠল। কেন? কারণ তুমি যাওয়ার আগে বলেছিলে না, এই গাছটা আমাদের সাক্ষী থাকবে। আর আমি বিশ্বাস করি, যে প্রতিশ্রুতি বৃষ্টি আর মাটির গন্ধে জন্মায়, তা কখনো ঝরে না। বৃষ্টি তখন জোরে পড়ছে। অনেক ধীরে ধীরে প্রিয়ার কাছে গিয়ে দাঁড়ালো। অনেক বছরের জমে থাকা কথাগুলো গলায় আটকে যাচ্ছিল। শেষে সে শুধু বলল, আমার ডিজাইন করা বাড়িটা এখনো হয়নি প্রিয়া। প্রিয়া তার লাল ছাতাটা একটু অনেকের দিকে হেলিয়ে দিল। চোখে চোখ রেখে বলল, বাড়ি তো পরেও হবে অনেক, আগে মানুষটা পাশে থাকুক, সেটাই তো আসল। অনেক অনুভব করল শহরের সব ক্লান্তি যেন মুহূর্তেই মুছে গেল। বৃষ্টি ভেজা সেই বিকেলে পুরনো বটগাছের তলায় তারা বুঝতে পারল, কিছু সম্পর্ক সময়ের ব্যবধানে ম্লান হয় না, বরং পুরনো ওয়াইনের মতো আরও গাঢ় হয়। সেদিন অনেক আর প্রিয়া ঠিক করল, এবার আর কোনো ব্যবধান থাকবে না। Love in the air, love in the air, love in the air.